হ্যালো আমার আনবক্সিং এর বন্ধুরা, আপনাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি আরো একটি ইউনিক মোবাইল ফোন। আপনাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল যে ছোট কোনো একটি বার ফোনের বা সেকেন্ডারি ফোনের যাতে আমরা আনবক্সিং করি, সেই জন্য আমরা সত্যি ছোট আকারের ফোন আপনাদের জন্য নিয়ে এসেছি। যদিও ফোনটির মধ্যে লোগো হিসেবে নকিয়া লেখা আছে, কিন্তু আসলে এটি BM10 নামে পরিচিত। বর্তমানে বাজারে 1100 থেকে 1500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন কয়েকটি কালার ভ্যারিয়েন্টে এই ফোনটি আনবক্সিং করার আগে আমরা দেখে নেব এই ছোট্ট ফোনটিতে কি থাকছে আপনার জন্য। ফোনটিতে রয়েছে এর স্ক্রিন সাইজ 0.66 ইঞ্চি, দুটো সিম একই সাথে অপারেট করা যায়, থাকছে 380 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। এছাড়া MP3 তে গান শোনা, ফোনে কথা বলা, SMS পড়া, এই ধরনের জিনিসগুলো এই ফোনটিতে করা যাবে। প্রথমেই বক্সটি খুলে আমরা দেখে নিব ফোনটির সাথে এর বক্সে কি থাকছে। অবশ্যই মাইক্রো USB টাইপের একটি চার্জিং কেবল, কোনো পাওয়ার ব্রিক এতে থাকছে না। থাকছে 380 মিলি অ্যাম্পিয়ারের ছোট্ট ব্যাটারিটি। এবার আসি আমরা মূল ডিভাইসটিতে। নকিয়া 3310 যে বর্তমানের মডেলটি রয়েছে, এটির সাথে বেশ মিল রয়েছে ডিভাইসটিতে। সত্যিকারের সাইজ বোঝানোর জন্য আমরা ক্লাসিক নকিয়া 1100 ফোনটিও পাশে রাখছি, যাতে আপনারা এর আকারের পার্থক্য বুঝতে পারেন। বা আমরা যদি লেটেস্ট যে ফোনগুলো বাজারে রয়েছে গ্যালাক্সি S22 আলট্রার সাথে আমরা এর কম্পারিজন করি, এর যে উপরের ক্যামেরা বাম্প রয়েছে সেই আকারেই কিন্তু ফোনটি হয়ে যাচ্ছে। আইফোন 4 এর সাথে কম্পেয়ার করি তাহলেও দেখা যাবে যে অলমোস্ট হাফ অফ দ্য সাইজ কিন্তু এই ফোনটির ডান পাশে এবং বাম পাশে কিছু থাকছে না, যদিও বাম পাশে এখানে আসলে গলায় ঝোলানোর জন্য যেই একটি অপশন রয়েছে এটি থাকছে। নিচে কিছু থাকছে না। উপরে থাকছে এর চার্জিং পোর্টটি, 0.66 ইঞ্চের যে ডিসপ্লেটি এখানে রয়েছে। এছাড়া এখানে আমরা দেখতে পাচ্ছি যে হিয়ারিং এর যেই স্পিকার পোর্শনটি রয়েছে এটি উপরে রয়েছে, এবং ব্যাকে কিন্তু স্পিকার গ্রিল আলাদাভাবে রয়েছে। কোনো ব্র্যান্ডিং পেছনে না থাকলেও এখানে নকিয়া লেখা আছে। এছাড়া রিসিভ রিজেক্ট বাটন ছাড়াও ভালো কোয়ালিটির একটি কিপ্যাড কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, যদিও এর আকার যথেষ্ট নয় SMS পাঠানোর জন্য। এখন আমরা এর ভিতরের সিমের প্লেসিং এক নজরে দেখে নেব। ফোনটির যদি আমরা ব্যাক শেলটি ওপেন করি, এখানে নেটওয়ার্কের জন্য একটি ছোট পাত দেয়া আছে, প্লাস্টিকের বিল্ড, এবং এর বাইরে আর কিছু নাই ব্যাক শেলটিতে। এখানে স্পিকারের গ্রিলটি দেখা যাচ্ছে, দুইটি সিম কার্ডের স্লটও এখানে আমরা দেখতে পাচ্ছি। সিম কার্ডের স্লটে সিমটি রেখে আমরা এভাবে লক করে দিতে পারবো, বড় যে কোনো মোবাইল ফোনের মতোই ফাংশন। তারপর আমরা ব্যাটারিটি কানেক্ট করে ফোনটি চালু করে নিচ্ছি প্রথমবারের মতো। ফোনটি চালু হয়ে গেছে, এখনও যদিও নেটওয়ার্ক আসেনি, SMS এর ইমোজি চলে এসেছে এবং ফুল নেটওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন এর স্ক্রিনে, যদিও ডেটটি ফিক্স করা হয়নি। এক নজরে যদি আমরা এর মেনুটি দেখে নিই, থাকছে ফোন বুক, মেসেজ, কল সেন্টার, মিডিয়া, অর্গানাইজার, সেটিংস, সার্ভিস, প্রোফাইল, ব্লুটুথ, মাই ফাইল, এই জিনিসগুলো। মিডিয়ার ভিতরে কি থাকছে আমরা যদি দেখার চেষ্টা করি, এখানে অডিও প্লেয়ার, সাউন্ড রেকর্ডার, এই দুটো জিনিস মিডিয়ার ভিতরে থাকছে। প্রোফাইলের ভিতরে জেনারেল ছাড়াও সাইলেন্ট, আউটডোর মোড থাকছে। আমি আসলে আপনাদেরকে রিংটোনটাও শোনাতে চাচ্ছি, নর্মাল ফোনের মতোই। রিংটোন চেঞ্জ করে দেখব। যথেষ্ট নয় যদিও এর সাউন্ড, কারণ এর স্পিকারের সাইজ খুবই ছোট। ব্লুটুথ ডায়ালার এই ফোনটিতে রয়েছে, আপনি আপনার বড় স্মার্টফোনের সাথে ফোনটি কানেক্ট করে নিতে পারবেন, এবং এটি অ্যাজ ব্লুটুথ ফোনও ইউজ করা যাবে যদি কোনো ধরনের সিম ইউজ না করতে চান। আপনার মূল ডিভাইসটি যদি দূরে কোথাও থাকে, আপনার এই ফোনটিতে কিন্তু স্মার্ট ওয়াচের মতো নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়া বাকি যে অপশনগুলো থাকছে এর মধ্যে রয়েছে স্পেশাল একটি ফিচার, যেটা হলো অটো টিউনার, অর্থাৎ আপনার ভয়েসকে মেল, ফিমেল বা চাইল্ড আলাদাভাবে করার যে অপশনটি এই ফোনটিতে থাকছে। তো যত আকারে ছোটই হোক,
সেই অনুযায়ী কিন্তু ফোনটিতে ফিচার্স মোটামুটি বার ফোনের সবই রয়েছে, কিন্তু বেসিক যে ফিচারগুলো, একটি টর্চ, একটি ক্যামেরা, এই ধরনের জিনিস, এফএম রেডিও, সেই জিনিসগুলো আপনি এই ফোনটিতে পাবেন না। নিতান্তই শখের বশে বা সত্যি ছোট আকারের ফোন যদি আপনারা কেউ ব্যবহার করতে চান, সেই ক্ষেত্রে আপনাদের জন্য BM10 ফোনটি আমি রেকমেন্ড করব। এখন আমরা এতে কল করে দেখব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ফোনটি চলে এসেছে এবং ডিসপ্লেতে নাম্বার সহ দেখা যাচ্ছে যে কলটি এসেছে। ফোনটির সাউন্ড কোয়ালিটির বিষয়ে যদি আমরা বলি, যে সাধারণ ফোন থেকে অবশ্যই কিছুটা কম সাউন্ড হয়তো এতে পাবেন, কিন্তু লাউড স্পিকার সহ এতে কিন্তু কলের যাবতীয় সব অপশনই পেয়ে যাবেন। ইংরেজিতে কোনো SMS আসলে কিন্তু আপনি সেটি স্বাচ্ছন্দ্যেই পড়তে পারবেন। এমনকি আপনাদেরকে আমরা একটু টাইপ করে যদি দেখাই যে আপনি লিখতে পারবেন কিনা। তো চেষ্টা করলে অবশ্যই আপনারা SMS ও এখানে কিন্তু টাইপ করতে পারবেন। তো এই ছিল আমাদের BM10 স্মলেস্ট বার ফোনের আনবক্সিং। এই ফোনটির বিষয়ে আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদেরকে অবশ্যই ইনবক্সে জানাবেন। নিত্য নতুন বিভিন্ন ধরনের বার ফোন, স্মার্টফোন, ইউনিক ফোন এবং ডিভাইসেসের আনবক্সিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ডিভাইস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।